হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আপনাদেরকে আমরা দুটো প্রোডাক্ট দেখাবো, ইনকো এবং টোটাল। কিছু আমরা আপনাদেরকে কর্ডলেস ড্রিল মেশিন দেখাবো। মূলত দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে ইনকো এবং হচ্ছে টোটাল দুটো প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ইনকো, হচ্ছে আমাদের এটা হচ্ছে ইনকো 12 ভোল্টের ডাবল ব্যাটারি, আর এটা হচ্ছে টোটালের 20 ভোল্টের ডাবল ব্যাটারি। এটার দাম হচ্ছে 7200 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইসে 7200 টাকা। আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট এগুলো। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, আমার নিজের সার্ভিস সেন্টার আছে। আর ইনকো এটা হচ্ছে আপনার 3750 টাকা 12 ভোল্টের ডাবল ব্যাটারি। এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের প্রোডাক্ট আপনার 3 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, 3 বছরের জন্য বিনামূল্যে। এটা 7200 টাকা, এটা হচ্ছে আপনার 3750 টাকা। এছাড়া আমাদের অনেকগুলো মডেল আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে বলে দিচ্ছি আমাদের কাছে অর্ডার করার নিয়মটা কিভাবে অর্ডার করতে হবে। আপনার নিয়মটা হচ্ছে এগুলো আপনার মডেল দেওয়া আছে, এই মডেলের মাধ্যমে অর্ডার করতে পারেন। তাছাড়া যেটা প্রয়োজন হবে আপনি স্ক্রিনশট পাঠিয়ে আমাদের ফেসবুক পেজটি আপনি স্ক্রিন পেয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ইনকো টুলস শপ বিডি এবং টোটাল টুলস শপ বিডি, আপনার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ভিজিট করতে পারেন। তাছাড়া স্ক্রিনে থাকা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন 24 ঘন্টার মধ্যে। আর ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন কন্ডিশনে। ঢাকার বাইরে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি, এসএ পরিবহন, সুন্দরবন, জননী, এই যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা। আমাদের সকল প্রোডাক্টে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন বিনামূল্যে। ইনকো এবং টোটালের সকল ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া আরো 3টি ব্র্যান্ড রয়েছে আমাদের, হার্ডেন, টোলসেন এবং ইয়াটো। এই 5টা মূলত 5টা ব্র্যান্ডের মাল আমাদের সম্পূর্ণ পাইকারি মূল্যে আপনারা পেয়ে যাবেন। আপনার যেটা প্রয়োজন হবে আমাদেরকে সরাসরি কল দিতে পারেন স্ক্রিনে না থাকা নাম্বারে। এটার মধ্যে আপনি ডাবল ব্যাটারি পাচ্ছেন 7200 টাকা। এটা ডিটেইলস জানিয়ে দিচ্ছি। এই হচ্ছে এখানে ডিটেইলস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 20 ভোল্টের। এটাতে 10 mm পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে 3টা মোড আছে, হ্যামার মোড, আপনি স্ক্রুড্রাইভার মোড এবং আপনার হচ্ছে ড্রিলিং মোড। 3টা মোড পাচ্ছেন, কাঠ, লোহা এবং কংক্রিট। আপনার দেওয়াল আপনি এটাতে ছিদ্র করতে পারবেন। এখানে আপনার আরো ডিটেইলস দেওয়া আছে আমাদের এখানে, ক্যারি করার জন্য চমৎকার একটা ডিটেইলস আরো দেখিয়ে দেবো আপনাদেরকে। আরো ডিটেইলস দেওয়া আছে। এটা মডেলটা হচ্ছে TIDLI 200215, এটা হচ্ছে মডেল। এটার মাধ্যমে আপনার সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন 1 ঘন্টার মধ্যে আপনি চার্জ দিতে পারবেন ব্যাটারি। তাছাড়া খুবই পাওয়ারফুল একটা ব্যাটারি আপনার মোটর ব্যবহার করা হয়েছে এর মধ্যে। তাছাড়া আপনি 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটার মধ্যে আপনি 2টা ব্যাটারি পাবেন। তাছাড়া কিছু অ্যাকসেসরিজ ফ্রি দেওয়া আছে, অ্যাকসেসরিজ পেয়ে যাবেন আপনি ওপেন করার পর। এই হচ্ছে মূলত প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন। এখানে আপনার 3টা অপশন পাচ্ছেন, 3টা মোডে ব্যবহার করতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন, আপনি এর মাধ্যমে সকল ধরনের ব্যবহার করতে পারবেন। এখানে আপনার কুলিং সিস্টেম দেওয়া আছে যাতে মেশিনটা গরম বেশি না হয়। আর এখানে আপনার 2টা স্পিড সিস্টেম দেওয়া আছে, 1 এবং 2। তাছাড়া আপনার সম্পূর্ণ হচ্ছে আপনি এটার মধ্যে আপনার দেখতে রাবার গ্রিপ পাচ্ছেন, খুবই স্মুথলি আপনি একটা গ্রিপ পাবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড মোড এবং রিভার্স মোডও পেয়ে আছেন আপনারা। হচ্ছে ব্যবহার, এটা হচ্ছে লক, মিডলে রাখলে লক থাকবে। এটা হচ্ছে ফরওয়ার্ড মোড আর এটা হচ্ছে আপনার রিভার্স মোড, 2টা মোড পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এটা হচ্ছে ব্যাটারি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ভাবে। এই যে এটাকে পুশ করবেন, ব্যাটারি খুলে যাবে। আবার এখানে আপনি বসিয়ে সুন্দরভাবে পুশ করলেই ব্যাটারি লেগে যাবে। এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ডাবল ব্যাটারি পাবেন আপনি এটার মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্ট একটি, মাত্র 7200 টাকা ডাবল ব্যাটারি পাচ্ছেন আপনি এটার মধ্যে। আর এটা হচ্ছে আপনার ডাবল ব্যাটারি 12 ভোল্টের, এটা ছিল আপনার 20 ভোল্ট, এটা হচ্ছে 12 ভোল্টের আপনার। এই হচ্ছে প্রোডাক্টটি 12 ভোল্টের আপনার। এটা দেখিয়ে দিচ্ছি, এটাও আপনার ডাবল ব্যাটারি, আমি দেখিয়ে দিচ্ছি ডাবল ব্যাটারির মধ্যে। এটার মডেলটা হচ্ছে CDLI 2325, এটা মডেল। এখানে দেখতে পাচ্ছেন আপনার 2টা স্পিড মোড পাচ্ছেন, এলইডি লাইট দেওয়া আছে, স্পিড কন্ট্রোল আছে, আপনার ইন্ডিকেটর দেওয়া আছে, ব্যাটারি আরো কিছু ডিটেইলস দেওয়া আছে। দেখতে 12 ভোল্টের এটা আপনার 2 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি এটার মাধ্যমে। 10 mm পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন 15টা আপনার সেটিং অপশন পাবেন। এটাতে আপনি স্ক্রুড্রাইভার অপশন পাবেন এবং ড্রিলিং মোড পাবেন। তাছাড়া চমৎকার একটা লাগেজ পাবেন আপনার ক্যারি করার জন্য। টোটালের সাথে একটা ক্যারি করার ব্যাগ দেওয়া আছে। এই মূলত প্রোডাক্টটি, এটার মধ্যে আপনি ফরওয়ার্ড এবং রিভার্স মোড পাচ্ছেন। এটার মধ্যে আপনি স্পিড কন্ট্রোল করার জন্য মোড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ। তাছাড়া এটার মধ্যে